Okay. Hier war ich nicht. ঠিক আছে, এবার আপনি বসুন সোসাইটিতে। আপনাকে আমি 10 দিন করালাম, আপনি যখন এসেছিলেন তখন আপনার মানে পায়ের ব্যথা, আপনি বসতে পারছিলেন না, দাঁড়াতে পারছিলাম না, তাই তো? খুব কষ্ট হচ্ছিল। আপনি চাকরি করেন, আপনাকে যেতে হয় অনেক দূরে। এবার আপনি এই যে করার পরে এখন কেমন ফিল করছেন একটুখানি যদি জানান। অনেক ভালো, অনেকটা ভালো হয়েছে, অনেক মানে বলতে পারেন 80% 80% ভালো হয়েছে, 80% প্লাস 90ও হতে পারে, 90ও হতে পারে। তাহলে আপনি কি যারা আপনার মতো যারা এরকম মানে এই ধরনের ব্যথায় ভুগছে তাদেরকে কি আপনি না আপনি কি রেকমেন্ড করবেন তাদেরকে, মানে তাদেরকে কি ধরুন ভিডিওর মাধ্যমে, আপনার ভিডিওটা তো হাজার হাজার মানুষের কাছে যাবে, তো আপনি কি মনে করেন যে তাদের এখানে আসা উচিত? হ্যাঁ অবশ্যই, কারণ আমি যখন সুস্থ হয়েছি, ঠিক আছে, দেখে যাচ্ছে আমার অন্যান্য স্টাফ, ঠিক আছে, ঠিক আছে। এখন আপনার হাঁটা চলাতে এতে কোনো রকম প্রবলেম হচ্ছে না? এমনি কোনো অসুবিধা নেই, কিন্তু সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে ওঠা একটু কষ্ট হচ্ছে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে। থ্যাংক ইউ।